আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার বার্গম্যান 125-এর গিয়ার অয়েল চেঞ্জ করতে যাচ্ছি। আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে সুজুকি বার্গম্যান 125 স্কুটারটির গিয়ার অয়েল কীভাবে চেঞ্জ করতে হয় বা কোন গ্রেডের গিয়ার অয়েল ব্যবহার করতে হয়। আমরা যারা বার্গম্যান ইউজার আমরা জানি যে আমাদের গিয়ার অয়েলের গ্রেড হচ্ছে 80W90। তো 80W90 গিয়ার অয়েলটি আমাদের বাংলাদেশে সচরাচর পাওয়া যায় না, তাই আমি আমার গিয়ার অয়েল ঢাকার ইয়ামাহা সার্ভিস সেন্টার থেকে আমি আমার গিয়ার অয়েলটি আনিয়েছি। এটা হচ্ছে ইয়ামালুব। এটা বিশেষ করে স্কুটারের জন্যই তৈরি। আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে ইয়ামালুব, অপটিমাম পারফরম্যান্স ফর স্কুটারস অনলি গিয়ার অয়েল। ভিউয়ার্স, অনেকেই বলে থাকেন যে ইঞ্জিন অয়েল চেঞ্জ করার সময় ইঞ্জিন অয়েল গিয়ার অয়েল হিসাবেও ব্যবহার করা যায়। আসলে ইঞ্জিন অয়েলের গ্রেড থাকে 10W30 অথবা 10W40। কোম্পানি যেহেতু রিকমেন্ড করেছে 80W90 গিয়ার অয়েল, সো আমি মনে করি 80W90 গিয়ার অয়েলই যদি আমরা ইউজ করি তাহলে সেটা আমাদের ইঞ্জিনের জন্য অনেক ভালো। আর সুজুকি বার্গম্যান 125-এ এখানে যেই গিয়ার অয়েল চেঞ্জ করার অপশন আছে আপনারা দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে গিয়ার অয়েল চেঞ্জ করতে হয়। এই উপর এই নাটটা দিয়ে গিয়ার অয়েল ইন করতে হয়, মানে প্রবেশ করাতে হয়। আর এটা হচ্ছে আউটপুট নাট, এটা খুললে গিয়ার অয়েলটা বের হয়ে যায়। তো আমি এখন খুলছি, আপনারা সাথেই থাকুন। ভিউয়ার্স, এই নাটটা খোলার পর আপনারা দেখবেন গিয়ার অয়েল বের হয়ে আসে। এই যে বের হচ্ছে, এভাবে ধরো। একটু কাট করি তাহলে পুরোপুরিভাবে বের হয়ে আসবে। এই গিয়ার অয়েল পরিমাণ হচ্ছে 50 ml। 50 ml পরিমাণ গিয়ার অয়েল আমাদেরকে এই বক্সে ঢোকাতে হয়। স্কুটারটি সম্পূর্ণরূপে কাট করে দিয়েছি, সিঙ্গেল স্ট্যান্ড করে দিয়েছি যেন একদম পরিপূর্ণভাবে গিয়ার বক্সের অয়েলটা পরিষ্কার হয়ে যায়। আমি প্রায় 5000 কিলোমিটার রান করার পূর্বে গিয়ার অয়েল চেঞ্জ করেছিলাম। ভিউয়ার্স, গিয়ার অয়েল যেমন ঢুকিয়েছিলাম ঠিক তেমনই আছে। আমি যতদূর দেখছি একটুও পরিবর্তন হয়নি, সেম টু সেম আছে। যাই হোক, এখন যে গিয়ার অয়েলটা প্রবেশ করব এটার পরিমাণ হচ্ছে 100 ml। এখান থেকে আমি 50 ml আমি আমার গিয়ার বক্সে প্রবেশ করাবো, ঢোকাবো। আর এই 50 ml কাউন্ট করার জন্য আমি এই সিরিঞ্জটা এনেছি কিনে। এটার পরিমাণ হচ্ছে 50 ml। এটা কিনেছি এই জন্য যেন পরিমাণে একটু বেশি বা একটু কম না হয়, এই জন্য। এখন নাটটি যে নাটটি ছিল নেটে লাগিয়ে ফেলতে হবে। এভাবে নেওয়া যাচ্ছে না। আগে গিয়ার অয়েলটা ছোট্ট একটা চায়ের কাপে ঢেলে নিতে হবে, তারপরে এটাতে 50 ml পরিমাণ লোড করতে হবে। এই কাপটাতে ঢালবো। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে গিয়ার অয়েলটা আমার গিয়ার বক্স থেকে বের হয়েছিল ওইটার কালার আর এটার কালার কিন্তু একদম একই রকম। গিয়ার অয়েল যখন নষ্ট হয়ে যায় চলতে চলতে বা গিয়ার অয়েলের টেম্পার যখন কমে যায় তখন এটার কালারটা চেঞ্জ হয়ে যাবে।
অনেকের সাদা হয়ে যায়, অনেকের একটু হলদে হয়ে যায়। এই 50 ml পরিমাণ আমরা নিলাম। এখন এটা এদিক দিয়ে আমরা প্রবেশ করাবো। এইভাবে কাট করছি এজন্য যাতে গিয়ার অয়েলটা খুব সুন্দর করে ঢুকে। তুমি ছাড়ো। ভিউয়ার্স, এই হলো গিয়ার অয়েল চেঞ্জ, যা আমি এতক্ষণ আপনাদের উদ্দেশ্যে দেখালাম। যদি আমার এই গিয়ার অয়েল পরিবর্তনের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, দয়া করে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, এবং বার্গম্যান 125-এর খুঁটিনাটি বিষয় আমি যতদূর পারি চেষ্টা করছি আপনাদের সামনে তুলে ধরার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।